আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ব্লগার বিডি হেলেন চ্যানেল থেকে আমি হেলেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি আমার প্রিয় বন্ধুরা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও কিন্তু বেশ ভালো আছি। এই তো দেখতেই পাচ্ছেন তার নমুনা, সেটা হলো আমি কিন্তু মগে করে পানি নিয়ে গাছের গোড়ায় দিচ্ছি। যেটা কতদিন যাবত এভাবে যে গাছে পানি দেওয়া হয় না, যদিও বালতি করে পানি আমার হাজবেন্ডই এনে দিয়েছে। আর এখন বাজে 6:30 আর আজকে সোমবার। তো সকালে আমরা ছাদে গিয়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে এসেছি, এখনও বাইরে বের হচ্ছি না। আর কিছুদিন গেলে ইনশাল্লাহ বাইরেও হাঁটতে যাব। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা যদি আমার সাথে থাকে তাহলে আমার এগিয়ে যেতে কোনো সমস্যা হবে না। সেটা ইউটিউব জার্নিতেই হোক না কেন, আমার শারীরিক মানসিক সব কিছুতেই কিন্তু আপনারা আমাকে অতপ্রতভাবে সাহায্য করছেন। সেটা আপনারা হয়তো অতটা বুঝতে পারছেন না, সেটা আমি উপলব্ধি করতে পারছি। এই জন্য আমি আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ এবং আপনাদের জন্য আমি সব সময় দোয়া করি যে যারা আমাকে এত সুন্দর সুন্দর মোটিভেশনাল SMS করেন, কমেন্ট করেন আমার ভিডিওতে। কারণ আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্ট আমাকে কিন্তু বাঁচার অনুপ্রেরণা দেয়। আর কি বলবো বলেন। তো এখন কিন্তু অলরেডি আমাদের ব্রেকফাস্ট শেষ। আমার হাজব্যান্ড অফিসে চলে গেছে, হাবিবও স্কুলে চলে গেছে। কারণ ওর বাবা তো অফিসে যাওয়ার আগে হাবিবকে স্কুলে দিয়ে এসে তারপরে সে নাস্তা করে অফিসে যায়। তো ওর বাবাও চলে গেছে আর এখন হিমি মিমি বের হবে। আর গতদিন কিন্তু হিমি মিমি কোচিংয়ে যায়নি, ওই দিন তো হরতাল ছিল। তো ওই দিন দেখা গেছে কি আমি 9টার ভিতরেই দুপুরের রান্নাটা শেষ করে নিয়েছিলাম। তো আজকেও চেয়েছি, কারণ আমি কিন্তু মাছ মাংস সব ভিজে দিয়েছি, তারপরে সবজিও বের করে নিয়েছি। নিজের হাতে কেটে বেছে রান্না করতে আমার খুব ইচ্ছে করছে, যেহেতু মনের আনন্দে মানে মনে হচ্ছে সব কাজ আমি এক হাতে করি। আর এই সংসারটা আমার কাছে পর হয়ে গিয়েছিল। তো সেদিক দিয়ে আজকে ভাবলাম নিজে কেটে বেছে রান্না করব। তো আজকে আপনাদের সাথে আমি আমার বাচ্চাদের জন্য কিছু নাস্তা রেডি করব, সেগুলোও শেয়ার করব। সাথে হচ্ছে আপনাদেরই প্রিয় কিছু কমেন্ট, মানে প্রিয় আপুদের কিছু কমেন্ট পড়ব। আর চা বানাতে গিয়েই লাইফস্টাইল অফ দীপার কথা মনে পড়ে গেল। দীপা গত ভিডিওতে এত সুন্দর করে চা বানিয়েছে, আর চার কালারটা দেখে মনেই হচ্ছিল না যে ওর নতুন চা বানানো শিখেছে। এত সুন্দর একটা কালার। আসলে কিন্তু যে জিনিসটা দেখবেন দেখতে সুন্দর, সেটা কিন্তু খেতেও ভালো লাগে। এই যে আমরা চা বানানো হয়ে গেছে, এখন আমি ড্রাই কেক দিয়ে আমার মেয়ে দুটোকে নিয়ে চাটাকে এনজয় করব। তো এই সময়ে মানে সারাদিনে আরও কি কাজ থাকে সেগুলা কিন্তু একটু ভাবি, তারপরে দেখা যায় বেশি সময় যদি হাতে থাকে হয়তো অনেক আপুর একটা হয়তো ভিডিও দেখি বা কারো কমেন্টের অ্যান্সার দিই। তো আজকে কিন্তু হাতে একদমই সময় নেই, এই জন্য কোনো মোবাইল এখন পর্যন্ত ধরিনি। সকালে যদি মোবাইলটা ধরতাম তাহলে কিন্তু আরও পিছিয়ে পড়তাম। তো এই জন্য ভাবলাম যে না, আগে দুপুরে রান্নাটা করে নিব, দেন আমি মোবাইল ধরবো। এমনিতেও আমরা যারা ইউটিউবার কাজ করতে গেলে যে কাজটা করতে লাগে 1 ঘন্টা, আর ভিডিও যদি করি তাহলে কিন্তু সেখানে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লাগে। তো অফ ক্যামেরায় আমার দুপুরে রান্না হয়ে গেছে। আর এদিকে কিন্তু শুধু দুপুরে, এখন দুপুরের টাইম, আমি তো অনেক আগেই দুপুরে রান্না করে নিয়েছি। এর মাঝে শিউলি এসেছে আর পুরো বাসাটা শিউলিকে দিয়ে মুছিয়ে টুছিয়ে নিলাম, ফার্নিচার থেকে শুরু করে তারপরে ঘরের ঝুলগুলোও ঝাড়িয়ে নিয়েছি, কারণ এগুলা আপাতত আমি করছি না। তো ওইগুলা করেও 3টা ওয়াশরুম ধুয়ে মুছে নিলাম, নিয়ে অলরেডি ও চলে গেছে আর এই শাকগুলা কেটে দিয়ে গেছে। তো লাউ শাকটা এখন হচ্ছে ভাপ দিয়ে রেখে দিব পরদিন ভাজি করার জন্য। আর দুপুরে যেহেতু আমার রান্না শেষ, আপনাদের একটু দেখিয়ে দেই। এখানে ডাল রান্না আছে, আর এটা টমেটো দিয়ে ছোট মাছের একটা ঝোল করে নিয়েছি, সরি টমেটো না, জলপাই দিয়ে। আর এখানে আছে দুধটাও দুপুরে জাল করে রেখেলাম, যে দুপুরে আমি এখন দুধ খাচ্ছি, রাত্রে খেলে একটু সমস্যা হচ্ছে হজমে।
আর এদিকে আছে হচ্ছে ছোট মাছ, একটু আলু আর বেগুন দিয়ে রান্না করে নিয়েছি। আর এই যে মাছ ভাজি করব। আর মাছ ভাজির কথা, মাছ ভাজিটা দেখেই তো এখন শুধু মাছ ভাজি করে নিব আর কচু শাকটা ভাজি করে নিব। বাকি রান্না তো আগেই করে নিয়েছি। তো মাছ ভাজতে গিয়েই কিন্তু আমার শারমিনস ওয়ার্ল্ডের ব্লগ শারমিন আপুর কথা মনে পড়ে গেল। আপু গতদিন মাছ ভাজা দেখে বলেছে যে আপু তোমার মাছ ভাজা কি সুন্দর মচমচে লাগছে, তোমাদের অনেক আনন্দ, চাইলে অনেক সুন্দর সুন্দর জায়গায় যেতে পারো, সিলেট অনেক সুন্দর জায়গা আপু। ধন্যবাদ। আসলে শারমিন আপু খুব সুন্দর জায়গা, চাইলে আমরা শহরের আশেপাশে এত সুন্দর পাহাড় টিলা তারপরে নদী সব কিছুর কাছেই কিন্তু খুব দ্রুত যেতে পারি এবং সুন্দরভাবে উপলব্ধি করতে পারি প্রকৃতির সৌন্দর্য। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর আপু আমার মাছ ভাজিটা আসলে মচমচে হয় কারণ হচ্ছে আমি ম্যারিনেট করার সময় একটু কর্নফ্লাওয়ার ব্যবহার করি, তুমিও করে দেখো, খেতে কিন্তু দারুণ হয়, মাছটাও একদম মুসমুসে হয়। তো কচু পাতাটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। ওইদিকে আমি তেল ছাড়া শুধু পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে এটা কিন্তু ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর তার ভিতরে এখন বেশি করে রসুন দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। একদম সিম্পলভাবে রান্না। আর এভাবে রান্না করে কচু পাতা আমার কাছে এত পছন্দ যে আর কিছুই লাগে না। তো এসব খাবার খেতে যে যখনই গ্রামের কোনো কিছু করি, মানে এগুলা তো সবসময় শহরে পাওয়া যায় না, তখনই কিন্তু আমার ভিলেজ লাইফ উইথ রাবেয়া আপুর কথা মনে পড়ে। তো রাবেয়া তো আমার আপু না, ও হচ্ছে আমার যা বুবুজান। তো বুবুজানের যখন গ্রামে মানে বাগানের সব সবজি ফল বিশেষ করে পেঁপে আর আমের যে এত লোভ আমার, কবে মনে হয় ওই রাবেয়ার বাসায় যাব আর এগুলা খাবো। তো আমাকে বুবুজান তো দাওয়াত দিয়েছে, দোতলার কিচেনে একদিন রান্না করে ওকে খাওয়াতে হবে। তো ইনশাল্লাহ একদিন যাব। আর এদিকে আইরিন ডেইলি লাইফস্টাইল ব্লগ থেকে আইরিন আপু তুমি এত সুন্দর এত বড় একটা কমেন্ট করেছো। আর তোমার হয়তো তুমি আপু জানো না, আমার যমজ 2 মেয়ে। তো আজকে তো ভিডিওতে দেখেছো আমার 2 মেয়ে এবং আমার এক ছেলে। তো মেয়ে দুটো আমার প্রথম, ওরা যমজ, আর ছেলেটা হচ্ছে পরে হয়েছে। তো তারপরে সবার কমেন্টটিতে এত সুন্দর, কিন্তু শায়লা ড্রিমস ওয়ার্ল্ডের শায়লা আপু যে এত বড় কমেন্ট আর এত মনোমুগ্ধকর একটা কমেন্ট করে যে সেটা পড়তে গেলে সত্যি চোখের কোনায় মানে পানি চলে আসে, যে মানুষ কতটা ভালোবাসতে পারে, কতটা ভালোবাসা থাকলে একজনকে এত সুন্দরভাবে উপলব্ধি করা যায়। আর সবচেয়ে ভালো লেগেছে যে উনি বলছে যে আমার মা যদি চলে যায়, মানে আন্টি চলে গেলে আমার খুব খারাপ লাগবে, তোমার প্রতিটা কথায় আন্টির কথা শুনতে আমার ভীষণ ভালো লাগে। আসলে শায়লা আপু আমার মা যদি চলে যায় তখন কিন্তু আমারও অনেক খারাপ লাগবে, মানে অনেক খারাপ লাগবে, কারণ এতদিন মা আমার সংসার জীবনে কখনোই আমার সাথে থাকে নাই, এই প্রথম। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি বিকেলের নাস্তা রেডি করতে চলে এসেছি। আজকে বানাবো সিঙ্গারা এবং বাচ্চাদের জন্য গার্লিক পটেটো মাশরুম। তো ওটা একটু দুটোই বেশি বেশি করে তৈরি করে ফ্রিজে রেখে দিব, তাহলে একটু কয়েকদিন একটু আরাম করে বাচ্চাদের খাওয়ানো যাবে। তো এদিকে আরা কাপুর কমেন্টটা পড়ে নিচ্ছে, আঞ্জুমান আরা। তো এই আপুটাও কিন্তু খুব সুন্দর কমেন্ট করেছে, হেলেন আপু চা বাগান দেখে খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল আবার যাই, শাক ভাজি মাছ ভাজা দেখে তো খিদা লেগে গেল আপু। তো এবার কিন্তু সিলেট আসলে আমার বাসায় আসবে আর আমার পছন্দের খালাম্মাকে সালাম দিও। তো এই কমেন্টটা তো পড়েই তখনই কিন্তু আমার আম্মুকে আমি মানে সালাম দিয়ে দিয়েছি, আঞ্জুমানের আপু আগেই দিয়ে দিয়েছি। তো এদিকে আমার মাও মানে সব কমেন্টগুলো আমি যখন পড়ে পড়ে শোনাই তখন কিন্তু মা অনেক খুশি হয়, কারণ এগুলা তো আনন্দ আগে মা পেত না। তো এখন কিন্তু আমি দেখি প্রতিদিনই বলে আমার কথা কে কি বলছে বলো। তো এটা হচ্ছে তারও একটা মানে সকালে উঠে বলবে কমেন্টগুলো একটু পড়ে শোনাও, তো শোনাই। তো এরকম
আর সবশেষে বলছি আমার প্রিয় আপু টেস্ট অ্যান্ড টেলস উইথ সালমা আপুর কথা। সালমা আপু তো সবসময় ময়জাকে নিয়ে কথা বলবে, কারণ ময়জা তারও আমার প্রিয়র সাথে সাথে ময়জাকে আরও একজন ভাইরাল করেছে, সেটা হচ্ছে সালমা আপু। তো এই হলো, দেখেন আপনাদের কথা শুনতে শুনতে। আর সালমা আপু আরেকটা কথা বলেছেন যে খালাম্মার বিরুদ্ধে কোনো কিছু করো না, যে আসলেই মাকে যদি মার মতো থাকতে না দেয় তাহলে কিন্তু চলে যাবে। আর এখন তো একটু মানে আগের মতো না, আগের মতো হলে তো এতদিন থাকতোই না। তো এখন একটু মানে আমার অবস্থা দেখে ভাবছে যে কিভাবে বলবে, মানে আমার হাজব্যান্ড আবার কিভাবে নেবে, এই জন্য সে বলারও সাহস পাচ্ছে না। আর সামনে হাবিবের এক্সাম, এই জন্য মা থাকছে। তো আমি এদিকে মাকে দেখিয়ে দিলাম কিভাবে সিঙ্গারার রুটিগুলো বেলতে হয়। তো মা যেহেতু এই সিঙ্গারাটা এভাবে মানে পারে না, তো মাকে দেখিয়ে দিয়ে আমি কিন্তু বানিয়ে নিব, আর মা ওইদিকে রুটিগুলো করে দিবে। আসলে আমার একটা বদ অভ্যাস হয়ে যাচ্ছে, সব কিছুতে মাকে ছাড়া মনে হয় কিছুই যেন পারছি না। মানে হিমিমিমিকে পড়া থেকে শুরু করে মানে হাবিবের পড়ালেখা, তারপরে রান্না বান্না সব কিছুই মনে হচ্ছে মার কাছ থেকেই মানে শুনতে হবে, মা বলবে তারপরে হবে। আগে যেটা সবসময় আমি ডিসিশন নিতাম, এখন দেখা যায় মাকেই বলি সব কিছুতেই। তো দিন দিন মনে হচ্ছে মার উপরে আমি কিন্তু ডিপেন্ডেন্ট হয়ে পড়ছি। তো এই যে এই বাকি কটা বানানো হলো, আর যে কটা ভাজি করব সেগুলো বাইরে রেখে এটা এখন ডিপ ফ্রিজে রেখে দিব। তো হিমিমিমিকে বললাম তোমরা রেখে দাও, আর আমি এদিকে ভেজে দিচ্ছি তোমাদেরকে। তো খুব সুন্দর হয়েছে না, আর খেতেও কিন্তু ভালো লাগবে। পুরের ভিতরে না আমি একটু ভাজা বাদাম দিয়েছি, চীনা বাদাম আমি এটা দেই, তারপরে নারিকেল কোরানো দেই, আমার কাছে ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করে। তো এই ছিল আজকের ব্লগ। আপনাদের কেমন লাগলো? আর এখন পর্যন্ত যদি আমার ভিডিও দেখে থাকেন, আপনাদের কোনো অংশ বেশি ভালো লেগে যায়, তার এখন পর্যন্ত লাইক দেওয়া না থাকে, তাহলে অবশ্যই কিন্তু এখন একটা ছোট্ট লাইক করে দিবেন, আর পাশে থাকা বেল অপশনটি অন করে অল অপশনটি ক্লিক করে রাখবেন। তাহলে আমার ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর চাইলে দেখে নিতে পারবেন। অলরেডি যদি এই কাজগুলো করে দিয়ে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আমি কিন্তু গার্লিক যে পটেটো মাশরুম করেছি তার মশলাটাও রেডি করে নিয়েছি। তো মশলাটা আমি বয়ামে করে রেখে দিব, আর ওই যে মাশরুমগুলো ওইদিকে বানানো হচ্ছে, হিমিমিমি ওর নানি ওরা বানাচ্ছে, আমি দেখিয়ে দিয়েছি। তো ওরা ওইদিকে বানাবে, সেগুলো সিদ্ধ করে সুন্দর করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। এটা কিন্তু বেশ 3 থেকে 4 দিন সুন্দরভাবে ওরা যখন খাবে ওভেনে দিয়ে গরম করে খেয়ে নিতে পারবে। তো আমরা যারা ইউটিউবার এভাবেই কিন্তু আমরা কাজটাকে সহজ করে নিতে পারি। তো ফ্রিজে রাখতে রাখতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।